সো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক নিউ অ্যানাদার ভিডিও। সো গাইস, গত বই দেখেছিলাম দারাজের একটি মিস্ট্রি বক্সে আনবক্সিং, যেটার দাম ছিল 60 টাকা। সো আজকে একটি দারাজের আরেকটি মিস্ট্রি বক্স আনবক্স করব। এটার প্রাইস হলো মাত্র 4 টাকা গাইস। মাত্র 4 টাকায় আমি মিস্ট্রি বক্সটি পেয়েছি। তো দেখা যাক এই মিস্ট্রি বক্সের ভিতরে কী আছে। আর আমার এই জায়গায় ডেলিভারি চার্জ হলো 62 টাকা, বাট এটা আমি শুধু 4 টাকা, মানে ডেলিভারি চার্জও ফ্রি। আমি দেখাচ্ছি আপনাদের। আমি যে আমার যে লোকেশনটা সেটা হাইড করে রাখলাম। দেখতে পাচ্ছেন আমি যে সাভার থাকি, এই যে সাভার, এই দেখেন, এই যে ক্যাশ অন ডেলিভারি বিডিটি মাত্র 4 টাকা। এই যে 4 টাকা, মাত্র 4 টাকা। 4 টাকায় আমি কিনছি। এখন এটা আনবক্স করবো। চলুন আর দেরি না করে শুরু করা যাক। মিষ্টি বক্সগুলো খুব ভালোভাবে প্যাকেট করে, বাট অন্যগুলো এরকম ভালোভাবে প্যাকেট করে না। গাইস দেখা যাক এটা কি। গাইস মিষ্টি বক্সের ভিতরে একটা আচার পাই না, সেটা বড় কথা না, বাট মিষ্টি বক্সের মধ্যে কি আচার দেয়? আর আচার দিতে ভালো কথা। আমরা এটার মধ্যে হলো যে 5 টাকা দামের যে আচারটা থাকে সেটা পেয়েছি, মানে 4 টাকার মিষ্টি বক্স কিনে আর 5 টাকার আচার পেয়েছি। প্লাস এখানে দারাজের বকরচকর ইয়া দিয়ে হয়েছে 20 গ্রাম। দেখতে পাচ্ছেন একটি মিষ্টি বক্সে আমরা এই 5 টাকার একটি আচার পাই। এই যে 5 টাকা, 4 টাকার মিষ্টি বক্সে 5 টাকা আচার পাই। তো আশা করি এই মিষ্টি বক্সে আনবক্সিংয়ের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।